আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রান্ত এক্সপ্লেনেশনে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে ভিউয়ার্স বুঝতেই পেরেছেন যে আজকে ফ্রিজ নিয়ে কথা বলবো। ফ্রিজের ডিটেলস, ফ্রিজের প্রাইস, হট অফার। ভিউয়ার্স, আপনারা জানেন প্রান্ত ভাই ভিডিও মানে তো হট অফার থাকবেই। ভিউয়ার্স, আজকে আমি জি ক্যালকুলেটর নিয়ে চলে এসেছি। আজকে আমি কোন ফ্রিজে কত অফার চলতেছে ভিউয়ার্স আজকে আমি সেই সম্বন্ধে আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, এর আগেও আমি একটা ফ্রিজের ভিডিও বানিয়েছিলাম, ডিটেলস ভিডিও, যেটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেকেই ফ্রিজ পারচেজ করেছেন আমাদের কাছ থেকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এত কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, চলুন এখন এই ফ্রিজ নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমার পিছনে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটা নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা ফ্রিজটি দেখতে পাচ্ছেন। প্রথমে ভিউয়ার্স আমরা তিনটি ভাবে কথা বলবো। প্রথমে হলো ভিউয়ার্স এর মডেল নিয়ে কথা বলবো, এই মডেল, এবং দ্বিতীয় হলো টুকটাক স্পেসিফিকেশন নিয়ে ভিউয়ার্স কথা বলবো, এবং তৃতীয় হলো এটার প্রাইস বা এটার প্রাইস নিয়ে ডিটেলস নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, চলুন প্রথমে আমরা এটার মডেলটা জেনে নিই। এই ফ্রিজটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটার মডেল হলো 3B0। আমি আবার বলি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মডেল 3B0। ভিউয়ার্স, এখন যদি আমরা এটা ফ্রিজের লুকটা একটু দেখে নিই, এটার ভিতরে জায়গাটা কেমন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজের উপরে এবং নিচে এটা হলো ফ্রিজার, আমরা আঞ্চলিকভাবে যেটাকে ডিপ বলি, এবং আপনারা নিজে দেখতে পাচ্ছেন এই নর্মাল, এটাকে আমরা নর্মাল বলি। ভিউয়ার্স, এই ছিল এই ফ্রিজের ভিতরে আপনারা জায়গাটা দেখতে পারলেন। এখন ভিউয়ার্স আমরা চলুন এর টুকটাক স্পেসিফিকেশন নিয়ে কথা বলি। এর স্পেসিফিকেশন নিয়ে যদি ভিউয়ার্স আমরা কথা বলি, তাহলে এটার মডেলটা, এটার লিটার হলো, এটার গ্রস ভলিউম হলো 341 লিটার, এবং এটার নেট ভলিউম হলো 320 লিটার, দেখতে পাচ্ছেন। এখন যদি ভিউয়ার্স আমরা এটার প্রাইস নিয়ে ডিসকাস করি, এটার এমআরপি হলো 45,990 টাকা, এবং এটাতে আসাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এবং এই মাস উপলক্ষে থাকছে ভিউয়ার্স 18% ডিসকাউন্ট। আপনাদের কাছে শুনে মনে হতে পারে মাত্র 18% ডিসকাউন্ট, কিন্তু ভিউয়ার্স আমি এই যে আজকে ক্যালকুলেটর নিয়ে হাতে নিয়ে চলে এসেছি। আমরা যদি 45,990 টাকাকে মাইনাস থেকে মাইনাস 18% করি, তাহলে ভিউয়ার্স এটার দাম আসতেছে 37,712 টাকা। আমরা যদি ইকুয়ালে চাপ দিই, আপনারা পাচ্ছেন 8,208 টাকা ভিউয়ার্স ডিসকাউন্ট এই ফ্রিজটাতে। 3B0 8,000 টাকা ডিসকাউন্ট। আপনারা ভিউয়ার্স চিন্তা করতেছেন, অনেক ডিসকাউন্ট ভিউয়ার্স, হিউজ ডিসকাউন্ট। তো এই ফ্রিজটা গেল। এখন আমরা ভিউয়ার্স এই ফ্রিজটা, ওই ফ্রিজে আমি একটা জিনিস বলিনি, সেটা হলো এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। এই সেম মডেলেই ইনভার্টার টেকনোলজি ছাড়া সেটার কিন্তু প্রাইস ভিউয়ার্স 2-3 হাজার টাকা কম। এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাবেন, আমরাই বলবো। তো আমরা যদি ভিউয়ার্স এই পরের ফ্রিজটা নিয়ে কথা বলি, এটার প্রথমে আমরা মডেলটা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেলটা হলো 2N5, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটার গ্রস ভলিউম হলো 316 লিটার, এবং নেট ভলিউম হলো 295 লিটার। ভিউয়ার্স, আপনারা এটার মডেল এবং দেখতে পেলেন, এবং আপনারা কালারটা একটু দেখুন। এটা কিন্তু কালারটা ভিউয়ার্স দেখতে অসাধারণ। আমরা কিন্তু ভিউয়ার্স জানি ওয়ালটন হলো ভিউয়ার্স কালার রাজা, অনেক কালারের ফ্রিজ ওরা তৈরি। চলুন এখন আমরা এটার ভিতরে জায়গাটা কেমন সেটা ভিউয়ার্স আমরা দেখে নেই। আমরা যদি উপরের দরজাটা খুলি, আমরা দেখতে পাচ্ছি উপরে এটা ডিপ বা ফ্রিজার, এবং আমরা এটার নিচে দেখতে পাচ্ছি ভিউয়ার্স নরমাল। ভিউয়ার্স, এটা 60-40 কম্বিনেশনে তৈরি করা হয়েছে। উপরেরটা হলো 40 এবং নিচেরটা হলো ভিউয়ার্স 60। আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন, এবং আরও এখানে যে ডিমের বাটি এবং কেস টেস্ট যাবতীয় যা আছে সব কিছু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজে পেয়ে যাবেন, এবং আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা জানেন আপনারা স্পেসিফিকেশনের দিকে তেমন মনোযোগ নেই ভিউয়ার্স, আমিও জানি আপনারা প্রাইসটা শুধু শুনতে চান। তো আমি এখন এটার প্রাইস নিয়ে কথা বলি। ভিউয়ার্স, এটার এমআরপি দেওয়া হয়েছে 42,490 টাকা। ভিউয়ার্স, এটাতে আমার ভিডিও উপলক্ষে এবং জানুয়ারি মাস উপলক্ষে ভিউয়ার্স থাকছে 80% ডিসকাউন্ট। আপনাদের কাছে মনে হতে পারে কিন্তু 80% ভিউয়ার্স অনেক কম, কিন্তু ভিউয়ার্স এই যে আমি আজকে হাতে ক্যালকুলেটর কিন্তু অবশ্যই আছে। তো ভিউয়ার্স আমরা এটার 42,490 মাইনাস 18% আমরা যদি করি ভিউয়ার্স, তাহলে এটার দাম আসে মাত্র 34,842 টাকা। এবং আপনি কত ছাড় পাচ্ছেন? এটাতে পাচ্ছেন ভিউয়ার্স 7,500 টাকা ডিসকাউন্ট, 7,600 টাকার মতো ভিউয়ার্স আপনারা এটাতে ডিসকাউন্ট পাচ্ছেন। এটা কিন্তু ভিউয়ার্স হিউজ ডিসকাউন্ট, 7,500 টাকা একটা ফ্রিজের ডিসকাউন্ট। আমরা কিন্তু বিভিন্ন শোরুমে গিয়ে 5,000-6,000 টাকার বেশি ডিসকাউন্ট পাই না, কিন্তু ভিউয়ার্স আমার ভিডিওতে দেখে বা যারা আসাদ ইলেকট্রনিক্স থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে এই ফ্রিজে 7,500 টাকা ভিউয়ার্স ডিসকাউন্ট। ভিউয়ার্স, চলুন এখন আমরা এই ফ্রিজটি নিয়ে কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটি অনেক সুন্দর, এবং জানেনই ওয়ালটন হলো ভিউয়ার্স কালারের রাজা। ওদের কালার কম্বিনেশনের অভাব নেই, অনেক কালার, এবং আমার শোরুমে নতুন ফ্রিজ আসছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। অনেক নতুন কালার এবং অনেক নতুন ফ্রিজ, নতুন মডেলের ফ্রিজ অ্যাভেলেবেল হয়েছে। ভিউয়ার্স, আমরা চলুন এই ফ্রিজটি নিয়ে কথা বলি। আমরা যদি এদিকে আসি, তাহলে ভিউয়ার্স আমরা দেখতে পাবো এটার মডেলটা হলো 2H2। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেলটা হলো 2H2,
এবং ভিউয়ার্স এটার গ্রস ভলিউম হলো 282 লিটার এবং এটার নেট ভলিউম হলো 265 লিটার। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটির কালার এবং এটার মডেল সম্পর্কে আমরা জানতে পারলেন। এবং ভিউয়ার্স আমরা চলুন এখন এটা ফ্রিজটা খুলে দেখে নিই। ফ্রিজগুলো ভিউয়ার্স কালকে এসেছে ইনটেক প্রোডাক্ট, এখন আমি এই কস্টিপগুলো তুলিনি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজের উপরেরটা হলো ডিপ বা ফ্রিজার এবং আমরা নিচে দেখতে পাচ্ছি ভিউয়ার্স নর্মাল অপশনটা, এটাও ভিউয়ার্স 60-40 কম্বিনেশনে তৈরি। উপরে ডিপটা বা ফ্রিজারটা হলো 40 এবং নিচে নর্মালটা হলো ভিউয়ার্স 60%। ভিউয়ার্স এটাতে আমি একটা জিনিস বলিনি, সেটা হলো ভিউয়ার্স এটা হলো ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। আপনারা জানেন ইনভার্টার টেকনোলজির ফ্রিজগুলো অনেক দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়, এদের কম্প্রেসার সহজে নষ্ট হয় না। তো ভিউয়ার্স এই ফ্রিজের প্রাইস নিয়ে এখন যদি কথা বলি, এই ফ্রিজের প্রাইসও থাকছে ভিউয়ার্স চমক। আপনারা জানেন প্রান্ত ভাইয়ের ভিডিও মানে তো অফার থাকবেই। তো ভিউয়ার্স এই ফ্রিজের হট অফার নিয়ে যদি কথা বলি, এই ফ্রিজের এমআরপি দেওয়া আছে 42,290 টাকা। ভিউয়ার্স এখন আমরা এই ফ্রিজটি নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটি কালারটা অনেক সুন্দর এবং জোস। প্রথমে আমরা এটার মডেল নিয়ে দেখবো। এটার মডেলটা হলো 2E4 ভিউয়ার্স আপনি যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভিউয়ার্স এটার গ্রস ভলিউম হলো 268 লিটার এবং এটার নেট ভলিউম হলো 254 লিটার। ভিউয়ার্স আপনারা এটার মডেল এবং গ্রস ভলিউম নেট ভলিউম ভিউয়ার্স দেখতে পেলেন। এখন আমরা ভিউয়ার্স এই ফ্রিজটা খুলে দেখবো এই ফ্রিজটা আসলে কেমন। ভিউয়ার্স এই আমরা উপরে দেখতে পাচ্ছি এই ফ্রিজটির উপরে হলো ভিউয়ার্স নরমাল এই ফ্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি নিচের দরজাটা খুলি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ড্রয়ার। যারা ভিউয়ার্স এরকম বড় ফ্রিজের মাঝখানে ড্রয়ার খুঁজতেছেন তাদের জন্য ভিউয়ার্স এই প্রোডাক্টটা পারফেক্ট। এবং এটা যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিউয়ার্স ফুড গ্রেড প্লাস্টিক, খাবার গন্ধ করবে না। ওয়ালটনে আমরা জানি এই প্লাস্টিকগুলো ফুড গ্রেড প্লাস্টিক, খাবার গন্ধ করে না। ভিউয়ার্স এখন যদি আমরা আপনারা দেখতে পেলেন এবং এই ড্রয়ারগুলো কিন্তু ভিউয়ার্স অনেকে দেখবেন যে চাষের ড্রয়ার দেয়, চাষের ড্রয়ার অনেক কোম্পানি সেক্ষেত্রে কিন্তু যদি পরে টরে যায় ভেঙে যায়, কিন্তু এই প্লাস্টিকের ড্রয়ারগুলো কিন্তু ভিউয়ার্স পরে গেলেও এত সহজে ভাঙার সম্ভাবনা খুব কম। ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটি দেখতে পেলেন। এখন এই ফ্রিজটির প্রাইস নিয়ে ভিউয়ার্স আমরা কথা বলবো। এই ফ্রিজটির এমআরপি হলো ভিউয়ার্স 42,890 টাকা এবং এটাতেও আপনারা পাচ্ছেন 18% ভিউয়ার্স ডিসকাউন্ট। ভিউয়ার্স এখন যদি আমরা 18% এখান থেকে মাইনাস করি তাহলে আমরা ভিউয়ার্স দেখতে পাবো 35,170 টাকা। আপনারা এখানে পরিমাণটা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি করি এটাতেও আপনারা পাচ্ছেন 7,720 টাকা ডিসকাউন্ট। 7,000 মানে 7,500 উপরে এটা কিন্তু ভিউয়ার্স হিউজ একটা ডিসকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এর পাশে একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন যেটার কালারটা একটু ভিন্ন এবং মডেলটাও সেম। এটাতে ভিউয়ার্স এক্সট্রা হিসাবে আপনারা যেটা পাচ্ছেন সেটা হলো ভিউয়ার্স এটাতে ইনভার্টার টেকনোলজি আছে। আপনারা এটার স্পেসিফিকেশনটা ভিউয়ার্স দেখেন 2E4 268 লিটার 254 লিটার আপনারা ভিউয়ার্স দেখতে পেলেন। এই দুইটা ফ্রিজ ভিউয়ার্স কিন্তু সেম। আমি আপনাদেরকে ফ্রিজটা একটু খুলে দেখাই। যারা অনেকের একটু ডার্ক কালার একটু কালো কালারের মাঝখানে পছন্দ তারা ভিউয়ার্স এই কালারটাও কিন্তু ভিউয়ার্স সিলেক্ট করতে পারেন। কালারটাও কিন্তু ভিউয়ার্স অনেক অস্থির একটা কালার, যারা একটু কালো কালার পছন্দ করেন। যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটাও সেম ফ্রিজ। আপনারা এখানে ড্রয়ারগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রয়ারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, আগেরটাতে আমি দেখাইনি, ড্রয়ারগুলো কিন্তু অনেক জায়গা আছে, হিউজ জায়গা, অনেক জিনিসপত্র রাখা যাবে, মানে অনেক মাছ মাংস ভিউয়ার্স আপনারা রাখতে পারবেন। এবং এটার প্রাইস নিয়ে যদি কথা বলি, এটা কিন্তু ভিউয়ার্স ইনভার্টার টেকনোলজিতে আপনারা জানেন প্রাইস একটু বেশি হয়। এটাতে আপনারা এটার প্রাইস কিন্তু 2,000 টাকা বা এরকমই আশেপাশে একটু বেশি। এটার এমআরপি হলো 44,490 টাকা। আমরা যদি এটা তো ভিউয়ার্স থাকছে 18% ডিসকাউন্ট আগেরগুলোর মতোই। আমরা যদি এটা 18% মাইনাস করি তাহলে এই ফ্রিজটার প্রাইস হলো 36,482 টাকা। আপনারা ভিউয়ার্স দেখতে পেলেন। এবং আমি যদি এটাই করি তাহলে এটাতে থাকছে ভিউয়ার্স 8,000 টাকা ডিসকাউন্ট। আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা বলতে পারেন এই দুটো ফ্রিজই সেম বা কোনটা আপনাদের নিলে ভালো হয়, কোন ফ্রিজটা আপনারা নেবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ইনভার্টার টেকনোলজির ফ্রিজটা নেন, কারণ আপনারা জানেন ইনভার্টার টেকনোলজি অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হয় এবং এটা কম্প্রেসার অনেক দীর্ঘস্থায়ী হয়, অনেক ভালো মানের ফ্রিজগুলো হয় ইনভার্টার টেকনোলজির। তো সেক্ষেত্রে আমি বলবো ইনভার্টার টেকনোলজি 2-1,000 টাকার জন্য আপনি নন ইনভার্টারটা না নিয়ে ইনভার্টার টেকনোলজির ফ্রিজটা নেন। কিন্তু আমি এটাও বলছি না যে নন ইনভার্টারটা খুব বেশি খারাপ হয়ে যাবে, একবার ফেলে দেওয়ার মতো, এরকম না। আপনি নন ইনভার্টারও নিতে পারেন। ভিউয়ার্স এখন আমরা এর পাশে আরেকটি অনেক অস্থির কালার আপনারা দেখতে পাচ্ছেন, ফুলের ডিজাইনটা অনেক সুন্দর ফ্রিজটি আমরা ভিউয়ার্স দেখতে পাচ্ছি। আমরা যদি এটার মডেল নিয়ে কথা বলি, এটা হলো 2B6 এটার মডেল এবং এটার গ্রস ভলিউম হলো 252 লিটার এবং এটার নেট ভলিউম হলো 338 লিটার। ভিউয়ার্স আপনারা এই ফ্রিজে দেখলেন, এই ফ্রিজের মডেল এবং স্পেসিফিকেশন আপনারা দেখলেন। এখন আমরা এটার ভিতরে জায়গাটা কেমন সেটা ভিউয়ার্স আমরা দেখে নিই। ভিউয়ার্স আপনারা এই দেখতে পাচ্ছেন এটা ড্রয়ার একটি ফ্রিজ এবং
ওইটা কিন্তু লিটারের মাপে থেকে ওইটা একটু লিটারের, এটা ছোট ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি ড্রয়ারগুলো খুলে দেখাই, এটাতেও ড্রয়ারের জায়গাগুলো সেমই প্রায় কাছাকাছি, কিন্তু এটাতে ড্রয়ারের পরিমাণ হলো 5টা, ওটা তো 5টা ছিল, কিন্তু এটাতে আর কি উপরে একটু নর্মাল যেটা আছে, নর্মাল একটু কস্ট কাটিং করা হয়েছে। এটা হলো 60-40 একটা এই ফ্রিজ, আপনার নিচে 60% পাবেন এবং উপরে 40% আপনারা এই ফ্রিজটি দেখতে পেলেন ভিউয়ার্স। এখন যদি আমি এটার প্রাইস বলার আগে আরেকটা জিনিস বলিনি, আপনারা লিটার বলছে, আপনারা অনেকে সেফটি হিসেবে পরিচিত বা সিএফটি বলেন, তো আসলে আঞ্চলিকভাবে আমাদের দেশে সিএফটি চলে, কিন্তু ইন্টারন্যাশনাল লিটার এখন সিএফটি কোথাও লেখা নেই। এই জন্য ভিউয়ার্স আমি লিটার বলতেছি। লিটারটাই হলো ইন্টারন্যাশনাল একটা মাপ, যেটা লিটার বেশি সেটা সেই ফ্রিজটা বড় বেশি। ভিউয়ার্স আমি যদি এখন এটার প্রাইস নিয়ে কথা বলি, এটা তো আপনারা পাচ্ছেন হিউজ একটি ডিসকাউন্ট, 18%-এর একটি ডিসকাউন্ট। যারা ভিউয়ার্স ডিপ ড্রয়ার বা ড্রয়ার ফ্রিজ খুঁজতেছেন, যাদের বাজেট একটু কম 40-এর নিচে, তারা ভিউয়ার্স এই ফ্রিজটি নিতে পারেন। এই ফ্রিজটির ভিউয়ার্স এমআরপি হলো 39,490 টাকা। এটাতেও থাকছে ভিউয়ার্স 18% ডিসকাউন্ট। আমরা যদি 39,490 মাইনাস 18% করি, তাহলে ভিউয়ার্স আমরা দেখতে পাবো এই ফ্রিজটির দাম মাত্র কিন্তু 32,382 টাকা। ভিউয়ার্স ভাবা যায় অনেক কিন্তু ডিসকাউন্ট। আপনারা যদি এখানে করে চাপ দিই, তাহলে এখানে পাচ্ছেন 7,108 টাকার মতো ভিউয়ার্স ডিসকাউন্ট। যাদের ডিপটা ড্রয়ার ফ্রিজ চাই, মানে ডিপটা ড্রয়ার লাগবে এবং একটু বড় ফ্রিজ লাগবে, তাদের জন্য বলবো আমি এই ফ্রিজটা পারফেক্ট। আপনারা এই 32,000 টাকার মাঝখানে ভিউয়ার্স এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমরা এর পাশে একটি গোলাপ ফুলের, একটু কমলা গোলাপের মাঝখানে একটি ফ্রিজ দেখতে পাচ্ছি। আমরা এখন এই ফ্রিজটি নিয়ে কথা বলবো। আমি প্রথমেই মডেলটা বলে নেই। এই ফ্রিজের মডেলটা হলো 2D4, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এবং এটার গ্রস ভলিউম হলো 244 এবং এটার নেট ভলিউম হলো 220। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজটা অনেক সুন্দর, এবং আপনারা এটার নেট ভলিউম গ্রস ভলিউম সম্পর্কে জানলেন। এখন আমরা চলুন এটা খুলে দেখে নেই এই ফ্রিজটা আসলে ভিতরের জায়গাটা কেমন, বা এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ড্রয়ার ফ্রিজ না। আপনারা উপরে দেখতে পাচ্ছেন, উপরে হলো ডিপ এবং নিচে হলো নর্মাল। আপনারা দেখতে পাচ্ছেন এটা 60-40 কম্বিনেশনের একটি ফ্রিজ, উপরে 40% ডিপ, নিচে 60% ভিউয়ার্স নর্মাল। আপনারা দেখতে পেলেন এই ফ্রিজটির এখন প্রাইস নিয়ে কথা বলবো। আপনারা তেমন আমার স্পেসিফিকেশন নিয়ে তেমন কিন্তু মনোযোগ দিচ্ছেন, আপনারা মনোযোগ দিচ্ছেন এটার প্রাইস নিয়ে, এটার প্রাইসটা আসলে কত। তো বেশ চলুন এখন এটার প্রাইস নিয়ে কথা বলা যায়। ভিউয়ার্স এই ফ্রিজটির এমআরপি হলো 38,490 টাকা। এটাতেও আপনারা পাচ্ছেন 18% ডিসকাউন্ট। আমরা যদি ভিউয়ার্স 38,490 মাইনাস 18% করি, তাহলে ভিউয়ার্স আমরা দেখতে পাবো এই ফ্রিজটির দাম কিন্তু আরও কম, ওইটার থেকে কম, 31,562 টাকা। এবং আমরা যদি ইকুয়াল করি, এটাতে আপনারা পাচ্ছেন 6,928 টাকার ডিসকাউন্ট, যেটা কিন্তু ভিউয়ার্স হিউজ একটা ডিসকাউন্ট। আপনারা কিন্তু যারা ড্রয়ার ফ্রিজ লাগবে না, কিন্তু বড় ফ্রিজ লাগবে, তারা কিন্তু ভিউয়ার্স এই ফ্রিজটি পারচেজ করতে পারেন, চয়েস করতে পারেন। এখন আমরা ভিউয়ার্স কথা বলবো এই ফ্রিজটি নিয়ে। এই ফ্রিজটির মডেলটি নিয়ে যদি আমরা বলি, এই ফ্রিজটির মডেল হলো 2E0। এই ফ্রিজটির মডেল আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটার গ্রস ভলিউম হলো 250 এবং এটার নেট ভলিউম হলো 244 লিটার। এই ফ্রিজটা কিন্তু এই আগের যে ফ্রিজটা বললাম 2D4, এটার থেকে এটা কিন্তু একটু বড় লিটারে। ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটির লুকটা দেখতে পাচ্ছেন, কালারটা ভিউয়ার্স দেখতে পেলেন। এখন চলুন আমরা এটার ভিতরে জায়গাটা কেমন সেটা আমরা দেখে নিই। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা ফ্রিজার বা ডিপ, এবং নিচেরটা হলো নর্মাল। ভিউয়ার্স এই ফ্রিজটা হলো 50-50, উপরে 50% ডিপ, নিচে 50% হলো ভিউয়ার্স নর্মাল। আপনারা ভিউয়ার্স এই ফ্রিজটি দেখতে পেলেন। যাবতীয় আরও আনুষঙ্গিক যা যা থাকে, ওই বরফের এই যে এটা এবং ডিমের কেস আছে, যাবতীয় সব কিছুই আছে। ভিউয়ার্স এখন চলুন আমরা এটার প্রাইস নিয়ে কথা বলি। ভিউয়ার্স এইটার প্রাইস নিয়ে যদি কথা বলি, এটাতে আপনারা পাচ্ছেন 17% ডিসকাউন্ট। ভিউয়ার্স আমরা যদি এটা 17% করি, এটার এমআরপিটা আমি বলিনি, সরি, এটার এমআরপিটা হলো 39,990 টাকা। এটার এমআরপি থেকে যদি আমরা 17% ডিসকাউন্ট দেই, তাহলে এটা থাকছে -17%। তাহলে ভিউয়ার্স এই ফ্রিজটাতে আপনারা পাচ্ছেন 33,192 টাকা। ভিউয়ার্স আরেকটা কথা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনে নেন, সেটা হলো এই যে আমি অফারগুলো দিচ্ছি ফ্রিজের উপরে, সেগুলো কিন্তু ভিউয়ার্স জানুয়ারি মাস উপলক্ষে, জানুয়ারি মাস পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন। জানুয়ারি মাস শেষ হয়ে গেলে নতুন আমার একটা ভিডিও থাকবে, সেখানে নতুন করে নতুন অফার থাকবে। ভিউয়ার্স আপনারা এই ফ্রিজের অফার সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে জানতে পারলেন। এখন চলুন আমরা এই ফ্রিজটি নিয়ে কথা বলি। এই ফ্রিজটি কিন্তু ভিউয়ার্স একটু স্পেশাল, কারণ এই ফ্রিজটি হলো নন ফ্রস্ট একটি ফ্রিজ। আপনারা যারা নন ফ্রস্ট ফ্রিজ কিনতে চান বা নন ফ্রস্ট ফ্রিজ সম্পর্কে জানতে চান, তো চলুন এখন এটার ফ্রিজটা সম্পর্কে দেখে নিই। এই ফ্রিজের মডেলটি হলো WNM2A7, আপনারা মডেলটি দেখতে পারেন, এবং এটার গ্রস ভলিউম হলো 217 লিটার এবং এটার নেট ভলিউম হলো 183 লিটার।
ভিউয়ার্স আপনারা এটার কালারটা দেখতে পেলেন, এটার কালারটা অনেক সুন্দর একটি কালার। এবং আমরা যদি এটা খুলে দেখে নেই, আমরা দেখতে পাবো এই ফ্রিজটি, এই ফ্রিজের আপনারা ভিতরে জায়গাটা দেখতে পাচ্ছেন। উপরেটা হলো ডিপ বললে ঠিক হবে না, কারণ এটা যেহেতু নন ফ্রস্ট একটি ফ্রিজ, এটাতে কিন্তু বরফ জমবে না। আপনারা এই যে দেখতে পাচ্ছেন নন ফ্রস্টের যে টেকনোলজিটা ইউজ করা হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, এবং নিচেরটা হলো নর্মাল। তো নন ফ্রস্টে কি হয়, সেটাতে বরফ জমে না, এটাতে বরফ জমবে না ভিউয়ার্স। তো এখন এটার প্রাইস নিয়ে কথা বলি, আপনারা এটার প্রাইস সম্পর্কে অনেকে জানতে ইচ্ছুক। যদি আমরা এটার প্রাইস নিয়ে কথা বলি, এটার এমআরপি হলো 38,990 টাকা। এটা কিন্তু ভিউয়ার্স ওয়ালটন অনেক লেটেস্ট টেকনোলজি একটা ব্যবহার করা হয়েছে। এইরকম একটি প্রাইসে নন ফ্রস্ট একটি ফ্রিজ বাংলাদেশের মতো দেশে এটা কিন্তু ভিউয়ার্স ভাবাই যায় না, কিন্তু ওয়ালটন আমাদেরকে এই সুবিধাটা দিচ্ছে, ভাই প্রাইস সেগমেন্টে এরকম একটা ফ্রিজ দিচ্ছে। এবং ভিউয়ার্স আসাদ ইলেকট্রনিক্স থেকে পারচেজ করলে জানুয়ারি মাস উপলক্ষে থাকে 15% ডিসকাউন্ট। তো আমরা যদি 38,990 থেকে -15% করি, তাহলে আমরা 38,990 -15%, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এই ফ্রিজটা আপনারা পেয়ে যাবেন 33,142 টাকায়, মাত্র 33,142 টাকায়, শুধুমাত্র আসাদ ইলেকট্রনিক্স থেকে পারচেজ করলে। আরেকটা কথা আমি বলে দিই, এই ফ্রিজটা কিন্তু স্টক সীমিত এবং বেশ নতুন চালানের প্রোডাক্ট। আপনারা যারা নিতে চান বেশ তাড়াতাড়ি প্রি অর্ডার করুন, এবং এই ফ্রিজটি স্টক যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আমরা যদি এরপরে অনেকে একটা কালার ফ্রিজ খুঁজেন বা এরকম ডিজাইন পছন্দ করেন না, তাদের জন্য এই কালারটা আমি বিশেষভাবে প্রেফার করব। এবং এই ফ্রিজের নিয়ে যদি কথা বলি, এই ফ্রিজের মডেলটা হলো 1H5 এবং এটার গ্রস ভলিউম হলো 207 লিটার এবং নেট ভলিউম হলো 193 লিটার। আপনারা যারা একটু ছোটোর মাঝখানে বা এই যে সিএফটি হিসাবে যারা 13 বা 12 মাঝখানে একটু ড্রয়ের ফ্রিজ খুঁজতেছেন এবং এক কালার ফ্রিজ খুঁজতেছেন, তাদের জন্য এই ফ্রিজটা বিয়ার্স পারফেক্ট। আমরা যদি ভিতরের জায়গাটা দেখে নেই, এটাতে আপনারা বিয়ার্স পাচ্ছেন 3টি ড্রয়ার নিচে এবং উপরে আপনারা এই যে নর্মালের জায়গাটা বিয়ার্স দেখতে পাচ্ছেন। এটা 50-50 একটি ফ্রিজ, উপরে হলো ডিপ হলো উপরে হলো নর্মাল 50% এবং নিচে হলো ডিপ 50%। আমরা যদি ড্রয়ারগুলো খুলে দেখাই, এই জায়গাগুলো কিন্তু বেশ ভালো, অনেক বড়, এবং দেখতে পাচ্ছেন অনেক মাছ মাংস আসবে, মোটামুটি বেশ ভালোই মাছ মাংস এটাতে এটে যাবে। ভিউয়ার্স আমরা এই ফ্রিজের লুকটা একবার দেখে নিন, ফ্রিজটা কিন্তু দেখতে ভিউয়ার্স অনেক গর্জিয়াস, অনেকেই এক কালার ফ্রিজ পছন্দ করেন। এটার এমআরপি হলো ভিউয়ার্স 35,990 টাকা, এবং ভিউয়ার্স এটা যদি আসাদ ইলেকট্রনিক্স থেকে পারচেজ করেন তাহলে আপনারা পাচ্ছেন 15% ভিউয়ার্স ডিসকাউন্ট। এবং ভিউয়ার্স আরেকটা কথা বলে নেই, এই ফ্রিজেরও কিন্তু স্টক সীমিত। এই কালারটা দেখতে পাচ্ছেন, এটার স্টক সীমিত, এই কালারটা অনেকে দিতে পারবো না। তো তারা কিনতে চান তাড়াতাড়ি প্রি অর্ডার করুন। এখন যদি আমি এটার আসাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে 15% মাইনাস করি, 35,990 -15%, তো আপনারা ভিউয়ার্স এই ফ্রিজটি পেয়ে যাবেন 30,592 টাকায়। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 30,592 টাকায় এরকম একটি স্ট্যান্ডার্ড বাই যে কালারটা, যে সিলভার কালারটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটি ভিউয়ার্স পেয়ে যাবেন। এখন আমরা ভিউয়ার্স চলুন যারা এই যে একটু 12 সেফটির মাঝখানে বা ওই সিএফটি হিসাবে ওই রকমের ফ্রিজ কিনতে চান বা 13 সেফটি বলা চলে, তো তাদের জন্য এই ফ্রিজটি আমরা মডেলটা দেখতে পাচ্ছি 2A3 আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটার গ্রস ভলিউম হলো 213 লিটার এবং নেট ভলিউম হলো 176 লিটার। ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন। আপনাদেরকে আমি কালারটা দেখাই, এটার 3টা কালার আছে, এই যে একটি কালার, এই যে একটি কালার, আরেকটি কালার আপনারা দেখতে পাচ্ছেন এই নীল, এবং নীলের মাঝখানে এটা এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিজাইনের মাঝখানে রেড কালার ফ্রিজও আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন, যেটা আমাদের গোডাউনে আছে, ইনটেক করা আছে। ভিউয়ার্স আপনারা যে কোনো কালার পেয়ে যাবেন এই মডেলের মাঝখানে, 2A3 মডেলের মাঝখানে। ভিউয়ার্স আমি আপনাদেরকে যে কোনো একটা ফ্রিজ খুলে দেখাই, এই ফ্রিজটা খুলে দেখাই। এই কালারটা কিন্তু ভিউয়ার্স পার্সোনালি আমার অনেক পছন্দের, আমার বাসায় যদি ফ্রিজ না থাকতো তাহলে আমি এটা কিন্তু ভিউয়ার্স নিতাম। ভিউয়ার্স আপনারা যে দেখতে পাচ্ছেন এই ফ্রিজের জায়গাটা 50-50, এটা উপরেরটা হলো ডিপ বা ফ্রিজার এবং নিচেরটা হলো নর্মাল, দুটোই 50-50, উপরে 50% নিচে 50%। আপনারা জায়গাটা ভিউয়ার্স দেখতে পেলেন। যাদের ফ্যামিলি মেম্বার ভিউয়ার্স 8 থেকে 10 জন, তাদের জন্য আমি মনে করি এই ফ্রিজটা ভিউয়ার্স পারফেক্ট। এবং আপনারা প্রাইস জানতে চান, আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দেই। এটার এমআরপি হলো 34,490 টাকা এই 2A3 মডেলটার, এবং এটা আসাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এটা কিন্তু বিয়ার্স হিউজ ডিসকাউন্ট থাকছে। অন্যগুলোতে আমরা কি দেখতে পেলাম 20%, 18%, 15%, কিন্তু ভিউয়ার্স এটাতে থাকছে 20%, 20% ভিউয়ার্স ডিসকাউন্ট। এখন যদি ভিউয়ার্স আমরা এটাতে মাইনাস করি, আমরা তো ক্যালকুলেটর আছেই, 34,490 -20%, সেক্ষেত্রে ভিউয়ার্স আমরা এই ফ্রিজগুলো পেয়ে যাব মাত্র 27,592 টাকায়, মাত্র 27,500। এটা যে আমরা করি, এটাতে পাচ্ছেন 6,898 টাকা, 7,000 টাকার ভিউয়ার্স প্রায় ডিসকাউন্ট।
তো ভিউয়ার্স যারা এই ফ্যামিলি মেম্বার কম 8 জন বা 10 জনের ফ্যামিলি, তারা একটু মোটামুটি একটু বড় ফ্রিজ চান, এটা কিন্তু আমরা সিএফটিতে ভাগ করি বা যে সিএফটি হিসাবে নেই, তাহলে এই ফ্রিজগুলো কিন্তু 13 সিএফটির কাছাকাছি হয়ে যাবে। আপনারা এই ফ্রিজের প্রাইস সম্পর্কে জানতে পারেন, যারা পারচেস করতে চান ভিউয়ার্স আমাদের অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। ভিউয়ার্স এখন চলুন এই ফ্রিজটি নিয়ে কথা বলি। এই ফ্রিজটি কিন্তু আগের ফ্রিজের লম্বায় কিন্তু বেশ বড়, কিন্তু এই ফ্রিজের ভিউয়ার্স এখন চলুন আমরা এই ফ্রিজগুলো নিয়ে কথা বলি। এই ফ্রিজগুলো কিন্তু ভিউয়ার্স ওয়ালটনের মাঝখানে, এই ফ্রিজটা যে দেখতে পাচ্ছেন এটা হলো মডেলটা হলো 1F3, যেটার গ্রস ভলিউম হলো 176 লিটার এবং নেট ভলিউম হলো 164 লিটার। আপনারা ভিউয়ার্স এটার কালার দেখতে পাচ্ছেন, এটার আমাদের অনেক কালার আছে, অনেক কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, এটার স্টক অনেক বেশি। ভিউয়ার্স এটা কিন্তু আমরা বলা চলে ওয়ালটনের জাতীয় ফ্রিজ, হট একটি প্রোডাক্ট, হট কেকও বলা চলে। এই ফ্রিজটি, এই মডেলটি ভিউয়ার্স অনেক চলছে, আমরা অনেক ফ্রিজ বিক্রি করেছি এই মডেলের, অনেক ফ্রিজ, মানুষ এই মডেলটাকে অনেক পছন্দ করে। আমরা চলুন এখন এটার ভিতরে জায়গাটা কেমন সেটা দেখে নেই। আপনারা দেখতে পেলেন, এটা মনে করেন যে যারা ফ্রিজ কেনার একটু আছে, ওয়ালটন কি করছে মানে সবাইকে ফ্রিজের যে একটা স্বাদ বা সবার ঘরে ঘরে ফ্রিজ পৌঁছে দেওয়ার জন্য যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা ভিউয়ার্স ওয়ালটনই করছে। এই ফ্রিজগুলো কিন্তু আমরা যদি ভিউয়ার্স প্রাইস নিয়ে কথা বলি, এই কালারগুলো কিন্তু বেশ অসাধারণ, এবং এই যে কালারটা আপনারা ভিউয়ার্স দেখতে পেতেন, এই কালারটা কিন্তু বেশ নতুন এসেছে, নতুন কোম্পানিতে অ্যাভেলেবেল হয়েছে, এর আগে ছিল না। এইটা কালারটা ভিউয়ার্স আপনারা পছন্দ করতে পারেন। আমরা যদি এর প্রাইস নিয়ে কথা বলি, এটার প্রাইস হলো 31,900 টাকা। এখানে আপনারা আসাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ভিউয়ার্স এটাতে পাচ্ছেন, এই ফ্রিজগুলোতে পাচ্ছেন বা এই মডেলের ফ্রিজে পাচ্ছেন 20% ভিউয়ার্স ডিসকাউন্ট। আমরা যদি এটাতে 20% ডিসকাউন্ট করি তাহলে ভিউয়ার্স 31,000 আমি একটু করি, 31,900 মাইনাস 20%। তো সেক্ষেত্রে ভিউয়ার্স আমরা এই ফ্রিজগুলো, এই 1F3 মডেলের ফ্রিজগুলো ভিউয়ার্স মাত্র 25,520 টাকায়। চিন্তা করা যায় ভিউয়ার্স, ভাবা যায় আপনি কিন্তু ফ্রিজগুলো দেখেন, দেখে কিন্তু মনে হয় না যে ছোট ফ্রিজ, বা আপনার ভিতরে জায়গা থেকে বলতে পারবো না এই ফ্রিজগুলো কিন্তু ভিউয়ার্স বেশ বড় এবং অনেক বড়। এটা 25,500 টাকায় ভিউয়ার্স আপনারা এই ফ্রিজগুলো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আমি আরেকটা কথা আপনাদেরকে আবার বলি, এই অফারটা কিন্তু ভিউয়ার্স জানুয়ারি মাস পর্যন্ত, মানে জানুয়ারি মাসের পরে এই অফারটা থাকবে না। তো নতুন ভিডিও আসবে, নতুন ভিডিও নতুন অফার থাকবে। তো ভিউয়ার্স আমরা জানুয়ারি মাস শেষ হওয়ার আগেই এগুলো ভিউয়ার্স পারচেজ করুন। এবার যাদের ফ্যামিলি একটু ছোট, যাদের ফ্যামিলিতে মনে করেন 5 জন বা 6 জন ফ্যামিলি মেম্বার ফ্রিজ, তাদের জন্য এই ফ্রিজগুলো পারফেক্ট। এইটার মডেল হলো 1D4 এবং এটার গ্রস ভলিউম হলো 157 লিটার এবং নেট ভলিউম হলো 100। এই মডেল দুটো যে দেখতে পাচ্ছেন, এই দুটো সেম মডেল। এই মডেল দুটো হলো ছোটো ফ্রিজের মাঝখানে হট সেলিং একটি প্রোডাক্ট, অনেক সেল করা হয়েছে এই ফ্রিজগুলো। ছোটো ফ্রিজের মাঝখানে যাদের এই ফ্যামিলি মেম্বার কম, আমি তো বললাম তাদের জন্য ভিউয়ার্স পারফেক্ট। আমরা এর ভিতরে জায়গাটা দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিতরে এটার জায়গাটা, এটা ভিউয়ার্স 60-40 একটি ফ্রিজ, উপরে 40%, নিচে হলো ভিউয়ার্স 60%। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজগুলো, এটাতে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। এখন আপনারা তো প্রাইস শুনতে খুব আগ্রহী, তো ভিউয়ার্স এখন এটার প্রাইস নিয়ে কথা বলবো। এখন এটার প্রাইস হলো, এই 1D4 এর এমআরপিটা হলো ভিউয়ার্স 27,990 টাকা, এবং অফার প্রাইস চলতেছে ভিউয়ার্স এটাতে 18% ডিসকাউন্ট। আপনারা আসাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে 18% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন যদি আমরা 27,990 মাইনাস 18%, তাহলে আপনারা এই 1D4 এই মডেলের ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 22,952 টাকায়। মাত্র 22,952 টাকা আপনারা 1D4 এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এর অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। এবং আমি আপনাদেরকে বলে দিই, যারা এই মডেল বুঝতে পারতেছেন না বা মডেল সম্পর্কে, তারা কি করবেন, ওই যে ফ্রিজটি দেখতেছেন সেটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ বা আমাদের সাথে যোগাযোগ করার যে পদ্ধতি থাকবে সেখানে আপনি পাঠিয়ে দিবেন। আমরা আপনাকে সেই মডেল এবং সেটার প্রাইস সম্পর্কে জানাবো বা আপনার সাথে আলোচনা করব। এখন ভিউয়ার্স চলুন আমরা এই ফ্রিজটি নিয়ে কথা বলি। এই ফ্রিজটি ছোটো ফ্রিজের মাঝখানে অনেক সেলিং একটা প্রোডাক্ট, হট সেলিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু যাদের ফ্যামিলি ছোট, যারা যে বাইরে চাকরি করেন বা এক থানা থেকে আরেক থানা বা আরেক উপজেলায় গিয়ে চাকরি করেন, ফ্ল্যাটে থাকেন, ফ্যামিলি মেম্বার মাত্র 2 জন, আপনি এবং আপনার ওয়াইফ বা 2-3 জন, তাদের জন্য ভিউয়ার্স এই ফ্রিজটি অনেক পারফেক্ট। এবং এই ফার্মেসির জন্য বা যারা যে পোলট্রি শিল্পে করে অনেক সময় ইনজেকশন বা ভ্যাকসিন রাখতে হয়, তো তাদের জন্য এই ফ্রিজটা ভিউয়ার্স অনেক পারফেক্ট। ভিউয়ার্স আমরা এটার মডেল নিয়ে কথা বলি। এটার মডেলটা হলো 1B6, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা গ্রস ভলিউম হলো 132 লিটার এবং নেট ভলিউম হলো 229 লিটার। আমরা যদি এখন এটার ভিতরের জায়গাটা ভিউয়ার্স দেখি, এটার ভিতরের জায়গাটাও কিন্তু ছোট ফ্রিজ হিসাবে কম না, বেশ ভালোই জায়গা আছে। যারা যে পোল্ট্রি শিল্প বা ছোটো ফ্যামিলি, তাদেরকে বেশ ভালোভাবে চালিয়ে নিতে পারবে। ভিউয়ার্স এখন এটার প্রাইস নিয়ে আমরা কথা বলবো। এটার প্রাইসে থাকছে ভিউয়ার্স ডিসকাউন্ট। ভিউয়ার্স এখন এটার প্রাইস নিয়ে যদি কথা বলি,
এটার প্রাইসে কিন্তু বিয়ার্স হট একটা অফার থাকতেছে। আমার ভিডিও উপলক্ষে যদি কিছু একটা হট অফার না থাকে, একটি বিশেষ কোনো অফার না থাকে, তাহলে বিয়ার্স কি চলে। তো এই ফ্রিজের এমআরপি হলো 25,990 টাকা এবং বিয়ার্স এটাতে আপনারা পাচ্ছেন 20% একটি হিউজ ডিসকাউন্ট। আপনারা ভাবছেন 20% মানে কত, আমরা যদি 25,990 মাইনাস 20%, তাহলে আপনারা পাচ্ছেন 20,792 টাকায় বিয়ার্স এই ফ্রিজটি, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় বিয়ার্স এই ফ্রিজটি পাচ্ছেন আপনারা। তো 20,000 টাকা যারা এই ফ্রিজটি কিনতে চান, এই ফ্রিজের অফার কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত থাকবে। জানুয়ারি মাসের আগে বিয়ার্স আপনারা এই ফ্রিজটি পারচেস করুন। তো বিয়ার্স আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনারা যাদের এই ছাড়াও যে কোনো ফ্রিজ সম্পর্কে যদি জানতে চান বা অন্য কোনো কোম্পানির ফ্রিজ সম্পর্কে যদি জানতে চান, কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এবং বিয়ার্স আমি আপনাদেরকে এখন দোকানের নাম, ঠিকানা এবং আপনারা বিয়ার্স কীভাবে পারচেস করবেন সেটা বিয়ার্স আপনাদেরকে বলে দেই। বিয়ার্স আপনাদেরকে তো এরকম হট অফার অনেকেই দিয়ে থাকে, কিন্তু প্রান্ত ভাইয়ের ভিডিওতে স্পেশাল কি পেলেন? তো প্রান্ত ভাইয়ের ভিডিওতে স্পেশাল যে জিনিসটা থাকছে, সেই জিনিসটা হলো আপনারা যদি এই ফ্রিজগুলো আসাদ ইলেকট্রনিক্স থেকে বিয়ার্স পারচেস করেন, সেক্ষেত্রে আমার ভিডিওর যদি রেফারেন্স দেন, তাহলে আপনারা এই ফ্রিজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসের যে ফিটা আছে বা চার্জটা আছে, সেটা বিয়ার্স আপনাদেরকে লাগবে না। কুরিয়ার চার্জের ফিটা আপনাদেরকে একদম সম্পূর্ণ ফ্রি। আমার ভিডিওর যদি রেফারেন্স দেন, আপনাদেরকে ফ্রিতে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ ছাড়া পৌঁছে দেওয়া হবে। বিয়ার্স এটা মাত্র 3 দিনের মাধ্যমে, এবং এটার অফারটা কিন্তু বিয়ার্স জানুয়ারি মাস পর্যন্ত চলবে, এরপরে থাকবে না বা নতুন ভিডিও আসবে, তো আপনারা চেক করে নেবেন। বিয়ার্স এখন এটা আপনার কীভাবে পারচেস করবেন আমি আপনাদেরকে সেটা বলে দিই। এই দোকানের নাম হলো বিয়ার্স আসাদ ইলেকট্রনিক্স, ডিসক্রিপশনে এর নাম্বার এবং আমি ঠিকানাটা আপনাদেরকে ময়মনসিংহের ফুলবালিয়া আসিম সিএনজি বাস স্ট্যান্ড সংলগ্ন, এবং ডিসক্রিপশনে এটার নাম ঠিকানা আরও সুন্দরভাবে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশনটা চেক করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটার মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। এবং আপনারা যদি ফ্রিজের আমি বললাম মডেল না বলতে পারেন, স্ক্রিনশট নিয়ে সেটা দেখাবেন। এবং অন্যান্য কোম্পানির ফ্রিজে যদি আপনার কিছু জানতে ইচ্ছা হয়, আপনি কমেন্ট করতে পারেন, আমরা সেই ক্ষেত্রে আপনার কমেন্টে রিপ্লাই দিব, আপনাদেরকে জানাবো। বিয়ার্স আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, এবং আপনারা যারা ফ্রিজগুলো পারচেস করবেন তারা তাড়াতাড়ি পারচেস করেন, কারণ বিয়ার্স স্টক সীমিত। বিয়ার্স এই ফ্রিজগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে 3 দিনের মাঝখানে। বিয়ার্স আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনারা কীরকম ভিডিও চান বা আর কী প্রোডাক্ট নিয়ে ভিডিও চান। ভিউয়ার্স চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে আরও থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।